আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন আজকে আমাদের টপিক জি এর সঠিক সাউন্ড। নর্মালি আমরা জানি জি এর সাউন্ড গ এর মতো। তো আমাকে অনেকে মেসেজ করছেন জি এর সাউন্ড কোথাও গ এর মতো আবার কোথাও বর্গের মতো, এর কারণ কি? তো তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক ফলপ্রসূ হবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন সবাই। তো চলুন শুরু করা যাক। জি এর সাউন্ড জ হবে নাকি গ হবে? নর্মালি জি এর সাউন্ড আমরা জানি গই হয়। যেমন আমরা যদি এক্সাম্পল দেখি, জিও গো, জি এ এম ই গেম, জি এ টি ই গেট, জি এস ও এস টি গোস্ট, জি আই এফ টি গিফট, জি আই আর এল গার্ল, জি ও ডি গড, জি ও এল ডি গোল্ড, জি ডাব্লিউ ডি গুড। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে জি এর সাউন্ড বর্গের মতো হয়। আর সেটা মনে রাখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে, আমরা জানি ইংরেজি লেটার 26টা, 26টার মধ্যে অনলি দুটা লেটারের পূর্বে যদি জি বসে তখন তার সাউন্ডটা বর্গের মতো হয়। আর এই দুটো সাউন্ড লেটার হচ্ছে ই এবং আই। ই এবং আই এর পূর্বে যদি জি বসে তখন তার উচ্চারণ বর্গের মতোই হয়। চলুন আমরা এক্সাম্পল সহকারে দেখি, তাহলে আমরা ক্লিয়ার হতে পারবো। ভিউয়ার্স, আমি এখানে কয়েকটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। আশা করি এই কয়েকটা এক্সাম্পল দেখলে আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো আমরা আবারও দেখি, ই এবং আই এর পূর্বে যদি জি বসে তখন জি এর সাউন্ডটা বর্গের মতো হয়। যেমন এখানে দেখেন আই, আই এর পূর্বে জি বসছে, ওই জন্য এর সাউন্ডটা বর্গের মতো হবে। জি আই এন টি, এটা হবে কি জায়ান্ট। এরপর এখানেও আই এর পূর্বে জি বসছে, ওই জন্য জি এর সাউন্ডটা বর্গের মতো হবে। জি আই আর এ ডাবল এ পি, জিরাফ। তারপর হচ্ছে এখানে ই এর পূর্বে জি বসছে, ওই জন্য জি এর সাউন্ডটা বর্গের মতো হবে। জি ই এম, জ্যাম। তারপর হচ্ছে জি ই এন ই, ইর আগে বসছে জি, সো জি এর সাউন্ডটা বর্গের মতো হবে। জি ই এন ই, জিন। এরপর এখানে ই এর পূর্বে জি বসছে, ওই জন্য জি ই এন, জিন, আই ইউ এস, জিনিয়াস। এখানে এর পূর্বে জি বসছে, ওই জন্য জি সাউন্ডটা বর্গের মতো হবে। জি ই এন, জেন, টি এল ই, জেন্টাল। এখানে এর পূর্বে জি বসছে, ওই জন্য জির সাউন্ডটা বর্গের মতো হবে। জি আর এম, জার্ম। তারপর হচ্ছে এখানে জি এর এর পূর্বে জিটা বসছে, ওই জন্য জি সাউন্ডটা বর্গের মতো হবে। জি এস, গ্যাস। সরি, জি এস, জ্যাস, টি ইউ আর এস, স্যার, জ্যাস স্যার। এরপর হচ্ছে এখানে আয়ের পূর্বে জি বসছে, ওই জন্য জির সাউন্ডটা বর্গের মতো হবে। জি আই এফ, জিপ, টি ই ডি, জিপটেড। আশা করি এই কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে আপনারা ক্লিয়ার হতে পারছেন কোথায় জির সাউন্ডটা বর্গের মতো হবে, কোথায় কি হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো কোয়েরি থাকলে অবশ্যই মেসেজ করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।